রাস্তাটা পেরিয়েই পড়ছে একটু নদী। আমাদের তো বাঁকুড়া জেলার বাড়ি, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। দেখো নদীতে কেমন নৌকা চলছে, কত মানুষ এপার ওপার করছে। এবার এত বৃষ্টি হয়েছে, নদীটা প্রচুর ভরে গেছে, কিন্তু আমাদের এখানে না বন্যা হয় না, কারণ নদীটার গর্তটা তো অনেকটা বেশি আর পাড়টাও চওড়া। ঠাকুরে কি পায় না, এখানে আমাদের কখনো বন্যা হয় না। নদীটা কিন্তু আমাদের বাড়ির পাশে, 300-400 মিটারের মধ্যে। মানে নদীতে নৌকা পারাপার করতে খুব ভয় লাগে, কারণ আমার যেখানে বাপের বাড়ি সেখানে পুকুর আছে, নদী নেই। আর শ্বশুর বাড়িতে নদী আছে, তাই নৌকা পারাপার করতে খুব ভয় লাগে। অবশ্য নদীর পাড়ে আমাদের কোনো কুটুম বাড়ি নেই, মানে রাস্তা দিয়ে যেতে হয়। নদীর ওপারে আমাদের কোনো কুটুম বাড়ি নেই, আত্মীয় বাড়ি নেই। তারপর আমার নদী পার করে আমার রাস্তায় এরপর উঠে যাবো। অবশ্য নদী পার করে নদীটার গা বেয়ে আমরা আসছি, পাশ দিয়ে নদীটা বেয়ে গেছে, ঘরের পরে রাস্তা করেছে। রাস্তা খুব খারাপ, আরও বেরিয়ে পড়লাম, কারণ আমার বর তো বাড়িতে থাকে না, দুদিনের জন্য বাড়িতে এসেছি। তাই ভাবলাম চলো একটু কাজ করি। এখন বৃষ্টি হচ্ছে, গাছগুলো লাগালে বসে যাবে, ভালো লেগে যাবে। আমার না বাইকে চাপতে খুব ভালো লাগে। আমার বড় স্কুটি আছে, স্কুটি বলুন বাইক বলুন, খুব ভালো লাগে চাপতে। আর দেখুন জমিগুলোর কী অবস্থা, পুরো জলে ভরে গেছে। এখন ফসলের খুব ক্ষতি হচ্ছে, জমিতে সমস্ত আনাজ জলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তাই আনাজের দাম এত সুন্দর। দেখুন চলে এসেছি আমরা নার্সারিতে। এই দেখুন কত নারকেল চারা রাখা হয়েছে। এগুলো নাকি কেরালার নারকেল গাছ, এগুলো পার পিস দাম 300 টাকা করে বলছে। এই দেখুন এই সাইডে আম গাছ রাখা আছে, কত আম চারা রাখা আছে। এগুলো নাকি হিমসাগর, পাশেরগুলো আম্রপালি, 12 মাসের ল্যাংড়া, অনেক রকমই আম চারা আছে। তো আমরা নিয়েছি আম্রপালি আম চারাটি, তার পার পিস 60 টাকা করে দাম বলছে। এই দেখুন এই একটা 12 মাসের আম গাছ, দেখুন ওই ডালটাতে আমও ধরে আছে। তো নার্সারি দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো নাকি একটা ডালে আম আসবে, আম শেষ হবে, আবার পরের ডালে মুকুল আসবে আর কি। তো এটা কি আম গাছ? এটা আমগুলো সাইজটা খুব একটা বড় বড় নয়, ছোটো ছোটো হয়। দেখুন এখানে অনেক রকমের পাতাবাহারের গাছ আছে, আমি ঠিক গাছগুলোর নাম জানি না, তবুও আপনাদেরকে দেখালাম। বেশ গাছগুলো সুন্দর। এই দেখুন একটা কলকে ফুলের গাছ, অনেক কলকে ফুল ধরে আছে। এই একটা মালতী ফুল যেটাকে বলে। এই দেখুন একটা গোলাপি জবা গাছ, এই ডালটাই আবার কলমও করা আছে। এই যে পলিথিন বাঁধা আছে, নিশ্চয়ই কলমের জন্য করা আছে। দেখুন গাছটাতে প্রচুর জবা ফুল ধরে আছে। এই গোলাপি জবাটা না দেখতে খুব সুন্দর লাগে। এই যে রঙ্গোলি ফুল, এই একটা মানে করবী ফুলের গাছ, আমি ঠিক এই ফুল গাছটার নাম জানি না। এই দেখুন আম গাছগুলো নিয়ে একটু ভিডিও করছিলাম। পাশে রাখা আছে ঝাউ গাছ। আমার গাছ লাগাবার অনেক শখ।